वेलकम स्टूडेंट्स, आज के हमरा इंटीग्रेशन बाय सबस्टिट्यूशन करब। एर आगे दिन इंटीग्रेशन बाय सबस्टिट्यूशन हमरा शुरू करेछि। आज के आरो किछु इंटीग्रेशन बाय सबस्टिट्यूशन तोमादेर देखिए दी। देखो, एर आगे दिनो बोलेछि इंटीग्रेशन बाय सबस्टिट्यूशन साधारणत दुई टाइपेर हय बोलेछिलाम। तो एकटा होच्छे कि जे तोमार सिम्पलि सबस्टिट्यूट करे करते हबे, आर एकटा होलो जे तोमार इंटीग्रैंड हबे अपेक्षक एवं ओ अपेक्षक डेरिवेटिव दिया था एरम टाइपर। तब देखो कि टाइपर है। एक नम्बर हेल्ले आर आगे दिनों क्योंकि आबाद आगे भिडियो आई बटन देखान तुम्हारा वो देखे नियो, डिस्क्रिप्शन बक्सर लिंको देवा थको। अच्छा, तेल जेनारे देखो नम्बर वन टाइप एरम टाइपर इंटीग्रेशन एफ एक्स एफ डैश एक्स डिएक्स एम टाइप मैंने को फंक्शन और तर डेरिवेटिव देवा थको एम टाइप सबस्टिट्यूट सबस्टिट्यूशन मेथडे तुम्हारा क्वेश्चन देखते पा। और एक टाइप हे एम थे जे एफ डैश एक्स बाय एफ एक्स डिएक्स, अर्थात को फंक्शन हरे वो फंक्शन थको लबे थको वो फंक्शन डेरिवेटिव एरम टाइप। अथवा और एक हे कि जे एफ फाइव एक्स, हाँ को अपेक्षकटा एम भाव थको जो भेतरे और एक अपेक्षक आछे सेई अपेक्षक डेरिवेटिव देवा थाकबे एफ डैश एक्स डिएक्स एम टाइप। ठीक है, तेल और एक हे सिम्पलि सबस्टिट्यूट धरो साइन एक्स स्क्वायर साइन थ्री एक्स डिएक्स एम टाइप थकते परे बा इंटीग्रेशन टू एक्स साइन एक्स स्क्वायर डिएक्स साइन एक्स स्क्वायर प्लस वन डिएक्स एरम टाइप आगे दिन देखिए दीजिए। आज के एगलो देखो तेल प्रथम टाइप देखो को फंक्शन दे थक तर अवकलन दे थक एस एन दे बुक थे सल्यूशन कर एस एन दे बुक चौदह नम्बर एक नम्बर अंकटा देखो। एक नम्बर अंके अति संक्षिप्त एस एन दे बुक अति संक्षिप्त फोर्टीन नम्बर वन नम्बर क्वेश्चन वन नम्बर तो हे एरक आज फोर्टीन वन आछे कि इंटीग्रेशन इ टू दि पावर टेन इनवर्स एक्स बाय वन प्लस एक्स स्क्वायर डिएक्स। हाँ, एबार देखो एटा एजे डिएक्स बाय वन प्लस एक्स स्क्वायर टेन इनवर्स एक्स एर डेरिवेटिव होच्छे वन बाय वन प्लस एक्स स्क्वायर। ठीक है, ताहले एटा आमरा लिखबो एखाने कि लिखबे धरि लेट टेन इनवर्स एक्स इक्वल टू जेड। एटा आगेर दिनो बोलेछि आबारो बोलछि जे आमादेर डेरिवेटिवेर समस्त फर्मूला किन्तु ए सबस्टिट्यूशन मेथडेर जन्य आमादेर लागबे। डेरिवेटिवेर सब फर्मूला तोमरा मुखस्थ रेखो। ताहले टेन इनवर्स एक्स इक्वल टू जेड धरे निलाम, ताहले होच्छे टेन इनवर्स एक्स आमरा जानी टेन इनवर्स एक्स एर डेरिवेटिव होच्छे वन बाय वन प्लस एक्स स्क्वायर। ताहले वन बाय वन प्लस एक्स स्क्वायर इक्वल टू डि जेड डिएक्स, ताहले एखाने लिखबे डिफारेंशिएटिंग बोथ साइड विथ रेसपेक्ट टू एक्स, ताहले पेलाम डिएक्स बाय वन प्लस एक्स स्क्वायर इक्वल टू डिजेड। ताहले देखो डिएक्स बाय वन प्लस एक्स स्क्वायर ये पोर्शनटा कि पेलाम डिजेड पे गेलाम, तै ना। ताहले एखाने आई लिखे देबे किन्तु आई इज इक्वल टू अतो ताहले आई इक्वल टू इ टू दि पावर जेड और डिएक्स बाय वन प्लस एक्स स्क्वायर एटा पुरोटा डिजेड हलो डिजेड इज इक्वल टू इ टू दि पावर जेड एर इंटीग्रेशन इ टू दि पावर जेड ही होबे इ टू दि पावर जेड प्लस सी इज इक्वल टू इ टू दि पावर एबार पुट द भैल्यू अफ जेड जेड इज इक्वल टू टेन इनवर्स एक्स इ टू दि पावर टेन इनवर्स एक्स प्लस सी। बुझते पारले? अच्छा, तारपरे एमन करे फोर्टीन टू नम्बर फोर्टीनर टू नम्बर क्वेश्चन इंटीग्रेशन इ टू दि पावर कट इनवर्स एक्स बाय वन प्लस एक्स स्क्वायर डिएक्स एमन आछे। ताहले आमरा एखाने कि करबो कट इनवर्स एक्स के जेड धरबो, ताहले धरो लेट कट इनवर्स एक्स इक्वल टू जेड
আচ্ছা কট ইনভার্স এক্স এর ডেরিভেটিভ হচ্ছে মাইনাস ওয়ান বাই ওয়ান প্লাস এক্স স্কোয়ার ইকুয়াল টু ডিজেড ডিএক্স, তাহলে মাইনাস ডিএক্স বাই ওয়ান প্লাস এক্স স্কোয়ার ইজ ইকুয়াল টু হলো ডিজেড। তাহলে দেখো ডিএক্স বাই ওয়ান প্লাস এক্স স্কোয়ার ইজ ইকুয়াল টু, তাহলে আমরা পেলাম মাইনাস ডিজেড তাহলে মাইনাসটা ইন্টিগ্রেশন আগে লিখে দিই, অতএব আই ইকুয়াল টু, এখানে আই ইকুয়াল টু দিয়ে দেবে, অবশ্য আই ইকুয়াল টু ধরে নেবে, তাহলে পুরো ইন্টিগ্রেশনটা আবার লিখতে হবে না। তাহলে আই ইজ ইকুয়াল টু হলো ই টু দি পাওয়ার জেড মাইনাস ডিজেড, মাইনাসটা আমরা ইন্টিগ্রেশন আগে লিখে দিলাম, ডিজেড ইজ ইকুয়াল টু মাইনাস ই টু দি পাওয়ার জেড এর ইন্টিগ্রেশন ই টু দি পাওয়ার জেডই হবে, প্লাস সি ইকুয়াল টু মাইনাস ই টু দি পাওয়ার কট ইনভার্স এক্স প্লাস সি, করে নাও। ফিফটিন নাম্বার দেখো, ই টু দি পাওয়ার এ সাইন ইনভার্স এক্স বাই রুট ওভার ওয়ান মাইনাস এক্স স্কোয়ার এক্স, ডেরিভেটিভ অফ সাইন ইনভার্স এক্স ইকুয়াল টু ওয়ান বাই রুট ওভার ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, তাহলে আমরা এখানে ই এ সাইন ইনভার্স এক্স এটা ইকুয়াল টু জেড ধরব, লেট এ সাইন ইনভার্স এক্স ইকুয়াল টু জেড, তাহলে এ ইন্টু সাইন ইনভার্স এক্স এর ডেরিভেটিভ ওয়ান বাই রুট ওভার ওয়ান মাইনাস এক্স স্কোয়ার ইকুয়াল টু ডিজেড ডিএক্স, তাহলে ডিএক্স এদিকে নিয়ে এলাম, ডিএক্স বাই রুট ওভার ওয়ান মাইনাস এক্স স্কোয়ার ইকুয়াল টু ওয়ান বাই এ ডিজেড, তাহলে এই যে ডিএক্স বাই রুট ওভার ওয়ান মাইনাস এক্স স্কোয়ার এটা ইজ ইকুয়াল টু হয়ে গেল ওয়ান বাই এ ডিজেড। তো ওয়ান বাই এ আগে লিখে দাও, আমি ইন্টিগ্রেশন আগে রেখে দিলাম, তাহলে ই টু দি পাওয়ার জেড ডিজেড ইকুয়াল টু ওয়ান বাই এ ইন্টু টু দি পাওয়ার এ সাইন ইনভার্স এক্স। আচ্ছা আগে শুধু জেড লেখো একবার, পরে জেডের ভ্যালু বসাবো, ই টু দি পাওয়ার জেড প্লাস সি ইকুয়াল টু ই টু দি পাওয়ার এ সাইন ইনভার্স এক্স, সবশেষে জেডের ভ্যালু পুট করতে ভুলবে না, বাই এ প্লাস সি, সি ইজ সমাকলন ধ্রুবক, সি ইজ কনস্ট্যান্ট অফ ইন্টিগ্রেশন। সমাকলন ধ্রুবক, ঠিক আছে। এরপরে সিক্সটিন নাম্বার দেখো, ইন্টিগ্রেশন এক্স রুট ওভার এক্স স্কোয়ার প্লাস ওয়ান ডিএক্স, আচ্ছা এটা আই ইকুয়াল টু ধরো, তাহলে আই ইকুয়াল টু এখানে দেখো এক্স স্কোয়ারের যদি আমরা ডেরিভেটিভ করি তাহলে কী পাবো, টু এক্স ডিএক্স, তাই তো? তাহলে এটাকে আমরা একটু সাজিয়ে লিখে নিই, আই ইকুয়াল টু রুট ওভার এক্স স্কোয়ার প্লাস ওয়ান এক্স ডিএক্স, এমন করে লিখলাম। এবার এইটা ধরে নাও, লেট রুট ওভার এক্স স্কোয়ার প্লাস ওয়ান ইকুয়াল টু জেড, স্কোয়ারিং বোথ সাইড এক্স স্কোয়ার প্লাস ওয়ান ইকুয়াল টু জেড স্কোয়ার, ডিফারেন্সিয়েটিং বোথ সাইড উইথ রেসপেক্ট টু এক্স, টু এক্স ইজ ইকুয়াল টু টু জেড ডিজেড ডিএক্স। তাহলে হলো দেখো দুই দিক থেকে টু টু কেটে দাও, তাহলে পেলাম এক্স ডিএক্স ইকুয়াল টু জেড ডিজেড, ঠিক আছে। তাহলে এই যে এক্স ডিএক্স ইজ ইকুয়াল টু কী পেলাম, জেড ডিজেড, তাহলে আই ইকুয়াল টু হয়ে গেল এক্স স্কোয়ার প্লাস ওয়ান ইকুয়াল টু একটা জেড, তাহলে জেড ইন্টু জেড ডিজেড ইকুয়াল টু জেড স্কোয়ার ডিজেড ইকুয়াল টু জেড কিউব বাই থ্রি প্লাস সি, ফাইনালি পুট দ্য ভ্যালু অফ জেড, তাহলে রুট ওভার এক্স স্কোয়ার প্লাস ওয়ান বাই থ্রি হোল টু দি পাওয়ার, আচ্ছা কিউব প্লাস সি ইকুয়াল টু রুট ওভার এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটা ইজ ইকুয়াল টু রুট ইজ ইকুয়াল টু পাওয়ার করলে আমরা ওয়ান বাই টু লিখব, তাহলে এটা হয়ে গেল এক্স স্কোয়ার প্লাস ওয়ান
होल टू दि पावर थ्री बाई टू बाई थ्री प्लस सी सी समाकलन ध्रुवक लेख बुझले कर नाओ सेवेंटीन नम्बर इंटीग्रेशन आई इक्वल टू एक्स क्यूब क्यूब रूट अफ एक्स टू दि पावर फोर माइनस फोर एक जिन देखो एक्स टू दि पावर फोर एट डेरिवेटिव कर ले पा फोर एक्स क्यूब तैना तेल देखो एक्स क्यूब आखने तेल ये एक गुछिए लेखो मैं एक्स क्यूब डिएक्स एक जगह लेखो तेल तुम्हारे चिंते सुविधा है आईडेंटिफाई करते सुविधा है एक्स टू दि पावर फोर माइनस फोर एक्स क्यूब डिएक्स एबार कि करबे क्यूब रूट अफ लेट क्यूब रूट अफ एक्स टू दि पावर फोर माइनस फोर इक्वल टू जेड তাহলে এবার বোথ সাইডে কিউব করে দাও তাহলে আমরা পাবো এক্স টু দি পাওয়ার ফোর মাইনাস ফোর ইকুয়াল টু জেড কিউব এবার ডিফারেন্সিয়েটিং বোথ সাইড উইথ রেসপেক্ট টু এক্স ফোর এক্স কিউব ফোরের ডিফারেন্সিয়েশন জিরো হবে ইকুয়াল টু থ্রি জেড স্কোয়ার ডি জেড ডি এক্স তাহলে দেখো এক্স কিউব ডি এক্স ইজ ইকুয়াল টু থ্রি বাই ফোর জেড স্কোয়ার ডিজেড এবার সব ভ্যালুগুলো এখানে বসো তাহলে কিউব রুট অফ এক্স টু দ্য ফোর মাইনাস ফোর ইকুয়াল টু জেড ধরেছি তাহলে এটা হলো জেড ইন্টু এক্স কিউব ডি এক্স ইজ ইকুয়াল টু এটা বেরোলো থ্রি বাই ফোর তাহলে ইন্টিগ্রেশনের বাইরে লিখে দাও জেড স্কোয়ার ডিজেড ইজ ইকুয়াল টু থ্রি বাই ফোর জেড কিউব বাই থ্রি জেড কিউব ডিজেড थ्री बाई फोर जेड क्यूब डी जेड इक्वल टू थ्री बाई फोर जेड क्यूब एर इंटीग्रेशन कर ले जेड टू दि पावर फोर बाई फोर प्लस सी इक्वल टू पुट द भैल्यू अफ जेड थ्री बाई सिक्सटीन जेड इज इक्वल टू क्यूब रूट अफ एक्स टू दि पावर फोर माइनस फोर होल टू दि पावर फोर আচ্ছা এটা তো ফোর ইন্টু ফোর সিক্সটিন করে দিয়েছি আচ্ছা এটা হলো প্লাস সি ইকুয়াল টু আচ্ছা কিউব রুট এটাকে আমরা ওয়ান বাই থ্রি করে লিখতে পারবো তাহলে থ্রি বাই সিক্সটিন এক্স টু দি পাওয়ার ফোর মাইনাস ফোর হোল টু দি পাওয়ার ফোর বাই থ্রি প্লাস সি সি সমাকলন ধ্রুবক এইটিন নাম্বার দেখো থ্রি এক্স স্কোয়ার হরে আছে থ্রি এক্স স্কোয়ার ফাই ফোর এক্স স্কোয়ারের ডিফারেন্সিয়েশন করলে আমরা এক্স ডিএক্স টু এক্স ডিএক্স পাবো তাহলে এটা আছে মানে এটা এই টাইপের খানিকটা তাই না এফ ড্যাশ এক্স বাই এফ এক্স ডিএক্স এখানে পুরো ফাংশনটা না হলেও মানে ঠিক মানে খানিকটা এই টাইপের আচ্ছা চলো তাহলে আমরা এখানে কী ধরবো স্কোয়ার রুট অফ থ্রি এক্স স্কোয়ার প্লাস ফোর ইকুয়াল টু ধরে নাও জেড ইউ ধরে নাও বারবার জেড ধরছে যা কিছু তো ধরতে পারো চলো এটা ধরি ইউ ইউ ধরলাম হ্যাঁ তাহলে থ্রি এক্স স্কোয়ার প্লাস ফোর ইজ ইকুয়াল টু কত হলো ইউ স্কোয়ার যেমন ডিফারেন্সিয়েটিং বোথ সাইড উইথ রেসপেক্ট টু এক্স সিক্স এক্স এটা ডেরিভেটিভ করলে সিক্স এক্স হবে ফোরের জিরো ইজ ইকুয়াল টু ইউ স্কোয়ার ডেরিভেটিভ করলে টু ইউ উইথ রেসপেক্ট টু এক্স ও ডি ইউ ডি এক্স তাহলে এক্স ডিএক্স ইজ ইকুয়াল টু টু বাই সিক্স ইউ ডি ইউ এটা কাটাকাটি করে হয়ে গেল ওয়ান বাই থ্রি তাহলে এক্স ডিএক্স ইজ ইকুয়াল টু ওয়ান বাই থ্রি ইউ ডি ইউ ওয়ান বাই থ্রিটা বাইরে লিখে নিই আই ইকুয়াল টু ওয়ান বাই থ্রি ইউ ডি ইউ বাই ইউ এটা ইউ ধরেছে তাহলে ইউ কেটে গেল ওয়ান বাই থ্রি ডি ইউ ইজ ইকুয়াল টু ওয়ান বাই থ্রি ইউ প্লাস সি ফাইনালি পুট দ্য ভ্যালু অফ ইউ ওয়ান বাই থ্রি রুট ওভার থ্রি এক্স স্কোয়ার প্লাস ফোর প্লাস সি এই হলো আনসার
19 নাম্বার দেখো, সাইন স্কোয়ার এক্স বাই কস টু দি পাওয়ার 4x আছে, সাইন স্কোয়ার এক্স তাহলে আই ইকুয়াল টু, এটা কিন্তু ডাইরেক্ট নেই, দেখো আমরা যদি কস টু দি পাওয়ার 4x ইকুয়াল টু জেড ধরি তাহলে তো সাইন স্কোয়ার এক্স পাবো না। হ্যাঁ তাহলে এটাকে কী করবো, একটুখানি সিম্পলিফাই করো, আই ইকুয়াল টু সাইন স্কোয়ার এক্স বাই কস টু দি পাওয়ার 4কে কস স্কোয়ার এক্স ইন্টু কস স্কোয়ার এক্স করে লেখো, ডিএক্স ইকুয়াল টু, তাহলে এটা দেখো সাইন স্কোয়ার বাই কস স্কোয়ার এক্স, এইখান থেকে এইটুকুটা কী হলো, ট্যান স্কোয়ার এক্স ইন্টু ওয়ান বাই কস স্কোয়ার এক্স, ওয়ান বাই কস স্কোয়ার এক্স, ওয়ান বাই কস স্কোয়ার এক্স মানে সেক স্কোয়ার এক্স। এবার দেখো ফর্মে চলে এসছে, গেস করো কী ধরতে হবে, কি মনে হচ্ছে, ট্যান এক্স, ট্যান এক্সের ডেরিভেটিভ সেক স্কোয়ার এক্স, তাহলে আমরা ট্যান এক্স ইকুয়াল টু জেড ধরবো, লেট ট্যান এক্স ইকুয়াল টু জেড, তারপর সেক স্কোয়ার এক্স ইকুয়াল টু ডি জেড ডিএক্স, তাহলে সেক স্কোয়ার ডিএক্স, এটা তোমরা বাইরে এখানে একবারেই লিখে দিতে পারো, সেক স্কোয়ার এক্স ডিএক্স ইকুয়াল টু ডি জেড, এমন করে এখন এতক্ষণে তো ভালোই প্র্যাকটিস করেছো, অনেক প্র্যাকটিস হয়ে গেছে, তাহলে তোমরা বোথ সাইডে ডিফারেনশিয়েটিং বোথ সাইড উইথ রেসপেক্ট টু এক্স তোমরা এমন করেও লিখতে পারো, সেক স্কোয়ার এক্স ডিএক্স ইকুয়াল টু ডি জেড, এবার ডাইরেক্ট লিখে দেবে, তাহলে সেক স্কোয়ার এক্স ডিএক্স ইকুয়াল টু ডি জেড পেলাম, ট্যান এক্স ইকুয়াল টু জেড ধরেছি, তাহলে জেড স্কোয়ার ডি জেড, হ্যাঁ এটার ইন্টিগ্রেশন করলে তোমরা চোখ বন্ধ করে লিখতে পারবে, জেড কিউব বাই থ্রি প্লাস সি, নাও পুট দ্য ভ্যালু অফ জেড, ট্যান কিউব এক্স বাই থ্রি প্লাস সি, সি কনস্ট্যান্ট অফ ইন্টিগ্রেশন, এবার সাবস্টিটিউশন মেথডের কিছু স্ট্যান্ডার্ড ফর্ম দেখো, এগুলো অ্যাকচুয়ালি ফর্মুলার আকারে সাবস্টিটিউশন পদ্ধতিটা আগে দেখে নাও করে নাও, ট্যান এক্স ডিএক্স ইকুয়াল টু কত হচ্ছে, লগ সেক এক্স হবে, তো হচ্ছে কী করে হচ্ছে সেগুলো দেখে নাও, তারপরে পরবর্তীতে যখন তোমরা অঙ্ক পাবে যদি প্রশ্ন এরকম থাকে যে ইন্টিগ্রেশন ট্যান এক্স ডিএক্স তোমাদের করতে হবে তাহলে তো সাবস্টিটিউশন মেথডে করবে, কীভাবে করবে আমি দেখে দিচ্ছি, কিন্তু পরবর্তীতে বড়ো কোনো অঙ্কে যদি ইন্টিগ্রেশন ট্যান এক্স ডিএক্স পাও তার একটা ক্ষুদ্র পার্ট হিসাবে তখন তোমরা ইন্টিগ্রেশন ট্যান এক্স ডিএক্স ইকুয়াল টু লগ সেক এক্স ডাইরেক্ট বসাতে পারবে, তাহলে এগুলো হচ্ছে সাবস্টিটিউশন মেথড একটু স্ট্যান্ডার্ড ফর্ম, দেখে নাও কীভাবে আসছে, ইন্টিগ্রেশন ট্যান এক্স নাম্বার ওয়ান, ইন্টিগ্রেশন ট্যান এক্স ডিএক্স, তাহলে এটা আমরা কী করবো, ইন্টিগ্রেশন সাইন এক্স বাই কস এক্স ডিএক্স, এটা দেখো এই ফর্মেট না, এফ ড্যাশ এক্স ইন্টিগ্রেশন এফ ডাস এক্স বাই এফ এক্স ডিএক্স, তাই না, তাহলে আমরা কস এক্স ইকুয়াল টু জেড ধরো, লেট কস এক্স ইকুয়াল টু জেড, তাহলে মাইনাস সাইন এক্স ডিএক্স ইকুয়াল টু ডি জেড, তাহলে ইকুয়াল টু মাইনাস, তাহলে সাইন এক্স ডিএক্স ইকুয়াল টু মাইনাস ডি জেড, ঠিক আছে, এটাকে সাইন এক্স ইকুয়াল টু ডি জেড বাই ডিএক্স এমন করে করতে পারে যে করতে পারতে, কিন্তু যেহেতু এতক্ষণ অনেকগুলো অঙ্ক হয়ে গেছে তোমরা মোটামুটি বুঝেই গেছো সেই জন্য আমি এটা এক লাইনে করে দিচ্ছি, ঠিক আছে, তাহলে এবার তাহলে মাইনাসকে আমরা ইন্টিগ্রেশন বাইরে রেখে দিলাম, দিয়ে হয়ে গেল সাইন কস এক্স ইকুয়াল টু জেড ধরেছি আর সাইন এক্স ডিএক্স ইকুয়াল টু মাইনাস ডি জেড হলো, তো ডি জেড বাই জেড, এই যে ডি জেড বাই জেড এটা কত হবে, মাইনাস লগ অফ মড জেড প্লাস সি ইকুয়াল টু মাইনাস লগ অফ কস এক্স প্লাস সি ইকুয়াল টু লগ অফ, আমরা কী জানি লগের এন লগ এ যদি হয় তাহলে আমরা এইভাবে লিখতে পারি, এটা ইকুয়াল টু লগ এ টু দি পাওয়ার এন, হ্যাঁ এটা লগের প্রপার্টিজের মধ্যে পড়লো, তাহলে আমরা এই যে সামনে মাইনাস আছে মাইনাসটা তাহলে কস এক্স
होल टू दि पावर माइनस वन एम कर लिखते पर प्लस सी इज इक्वल टू लॉग ऑफ मॉड ऑफ कॉस एक्स टू दि पावर माइनस वन तर मैं वन बाय कॉस एक्स प्लस सी इज इक्वल टू लॉग ऑफ मॉड ऑफ सेक एक्स प्लस सी। ठीक है, যদি তোমাদের বার করতে না বলে তাহলে তোমরা তো ডাইরেক্ট এখান থেকে এটা বলতে পারবে যে ট্যান এক্স ডিএক্স ইজ ইকুয়াল টু লগ অফ সেক এক্স ডিএক্স লগ অফ মড অফ সেক এক্স ডিএক্স প্লাস সি সি সমকলন ধ্রুবক লিখো। ঠিক আছে, আচ্ছা এবার কট এক্স দেখো করে নাও এটা আগে। এবার দেখো ইন্টিগ্রেশন কট এক্স ডিএক্স, কট এক্স ডিএক্স তাই আগের মতোই কস कट एक्स के कस एक्स बाय साइन एक्स कर लेखो तो इंटीग्रेशन कस एक्स बाय साइन एक्स डीएक्स इक्वल टू एखे देखो साइन एक्स डेरिवेटिव कस एक्स तमें स्टैंडार्ड फॉर्म लिखेल एफ डैस एक्स बाय एफ एक्स डीएक्स सरकम तेल साइन एक्स इक्वल टू धरो किछु लेट साइन एक्स इक्वल टू यू धरल तेल डिफरेंशिएटिंग बोथ साइड विथ रेसपेक्ट टू एक्स तेल कस एक्स डीएक्स इक्वल टू डिउ ताले पेलम डिउ बाय यू इज इक्वल टू लॉग ऑफ यू मॉड यू प्लस सी इक्वल टू यू होच्छे साइन एक्स लॉग ऑफ मॉड साइन एक्स प्लस सी। एबार थर्ड नम्बर देखो इंटीग्रेशन सेक एक्स डिएक्स এবার এখানে একটু বোঝার ব্যাপার আছে, এটা দেখো আমরা কোনো টাইপে লিখতে পারছি না, না এফ ডাস এক্স বাই এফ এক্স ডিএক্স করে নাকি কোনো ডেরিভেটিভ এবং তার ইন্টিগ্রেশন দেওয়া আছে সেভাবেও লিখতে পারছি না, সে যেমন করে হোক না কেন। তাহলে আমরা এটাকে কী করব, এটাকে একটু মডিফাই করব, কী করবে সেক এক্স ইনটু সেক এক্স প্লাস ট্যান এক্স দিয়ে লব এবং হর, মানে হরে তো ওয়ান আছে ধরো, তাহলে লব এবং হরে সেক এক্স প্লাস ট্যান এক্স গুণ করো। এবার এটা গুণ করে দাও তাহলে সেক স্কোয়ার এক্স প্লাস সেক এক্স ট্যান এক্স বাই এইটা দেখো, এবার এটা কিন্তু এই ফর্মে চলে এসছে এফ ডাস এক্স বাই এফ এক্স ডিএক্স, কেন কি আমরা যদি এটা ডেরিভেটিভ করি তাহলে কিন্তু এটা পাবো সেক স্কোয়ার এক্স এক্স ডিএক্স। তাহলে দেখো আমরা লিখি তাহলে লেট ট্যান এক্স প্লাস সেক এক্স, এই যে ট্যান এক্স প্লাস সেক এক্স, এখানে যেহেতু সেক স্কোয়ার এক্সটা আগে আছে তাই জন্য আমরা ট্যান এক্সটা লিখলাম, ট্যান এক্স প্লাস সেক এক্স ইজ ইকুয়াল টু ধরে নিলাম ইউ। এবার ডিফারেন্সিয়েটিং বোথ সাইড উইথ রেসপেক্ট টু এক্স, হ্যাঁ এবার হচ্ছে আমরা ডেরিভেটিভ করবো, তাহলে দেখো ট্যান এক্সের যদি আমরা ডেরিভেটিভ করি তাহলে কী পাবো সেক স্কোয়ার এক্স প্লাস সেক এক্সের ডেরিভেটিভ করলে হবে সেক এক্স ট্যান এক্স ডিএক্স ইকুয়াল টু ডি ইউ ইজ ইকুয়াল টু দেখো পুরো লব সেক স্কোয়ার এক্স প্লাস সেক এক্স ট্যান এক্স ডিএক্স ইজ ইকুয়াল টু ডি ইউ, তাহলে আমরা এখানে পুরোটা পেলাম ডি ইউ ডি ইউ বাই ইউ ইজ ইকুয়াল টু লগ অফ মড অফ ইউ প্লাস সি, এবার পুট দ্য ভ্যালু অফ ইউ লগ অফ সেক এক্স প্লাস ট্যান এক্স প্লাস সি সি সমাকলন ধ্রুবক লেখো। এবারে ফোর্থ নাম্বার ফর্মটা দেখো কোসেক এক্স ডিএক্স, এটাও কিন্তু ডাইরেক্ট ইন্টিগ্রেশন করা যাবে না, ইন্টিগ্রেশনের মানে ইন্টিগ্রেশনের স্ট্যান্ডার্ড ফর্মে নেই, সাবস্টিটিউশন মেথডও এটাকে করতে পারবো না, তাহলে এটাকেও একটু মডিফাই করে নিতে হবে। কী করবো কোসেক এক্স, এবার কোসেক এক্স মাইনাস কট এক্স দিয়ে লব এবং হরে গুণ করবে
এর পরে দেখো এবার এটাকে গুণ করে দাও ব্র্যাকেট তুলে, কোসেক স্কোয়ার এক্স মাইনাস কোসেক এক্স কট এক্স বাই কোসেক এক্স মাইনাস কট এক্স ডিএক্স। এবার দেখো এই লবের যদি আমরা ডিফারেন্সিয়েট করি তাহলে কিন্তু এটা পাবো, কেন কি কট এক্সের ডেরিভেটিভ হচ্ছে মাইনাস কোসেক স্কোয়ার এক্স আর কোসেক এক্সের ডেরিভেটিভ হচ্ছে মাইনাস কোসেক এক্স কট এক্স। তাহলে লিখো লেট কোসেক এক্স মাইনাস কট এক্স ইকুয়াল টু জেড, তাহলে কোসেক এক্স কোসেক এক্সের ডেরিভেটিভ মাইনাস কোসেক এক্স কট এক্স মাইনাস কট এক্সের ডেরিভেটিভ মাইনাস কোসেক স্কোয়ার এক্স। এই যে এই মাইনাসটা এটা আর এখানে এটা হচ্ছে ফর্মুলার মাইনাস। ইকুয়াল টু ডিজেড ডিএক্স করতে পারো, ডাইরেক্ট এখানে ডিএক্স লিখে দিতে পারো ডিজেড বাই ডিএক্স। তাহলে আমরা কী পেলাম মাইনাস, এটা প্লাস আছে তো প্লাসটা আগে লিখি, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে আমরা পেলাম কোসেক স্কোয়ার এক্স মাইনাস কোসেক এক্স কট এক্স ডিএক্স ইকুয়াল টু ডিজেড। তাহলে পুরো দেখো এটা পুরোটা এই যে লব উইথ ডিএক্স আমরা পেয়ে গেলাম ডিজেড, তাহলে এখানে বসা হচ্ছে ডিজেড ইকুয়াল টু ডিজেড বাই এটা জেড, আর ডিজেড বাই ইন্টিগ্রেশন ডিজেড বাই জেড ইন্টিগ্রেশন কী হবে লগ জেড লগ অফ মড অফ জেড প্লাস সি, সি সমাকলন ধ্রুবক লিখে নাও লিখতে ভুলবে না, তাহলে লগ অফ জেড জেড হলো কোসেক এক্স মাইনাস কট এক্স প্লাস সি, বুঝলে? তাহলে এই স্ট্যান্ডার্ড ফর্মটা বুঝে রাখবে। এরপর 20 নম্বর অঙ্কে দেখো আমরা যেই ফর্মগুলো করলাম সেগুলো কিন্তু কাজে লাগবে। টোয়েন্টি নম্বর অঙ্ক হচ্ছে ট্যান এক্স, টোয়েন্টি নম্বর ট্যান লগ এক্স বাই এক্স ডিএক্স। এখানে দেখো লগ এক্সের ডেরিভেটিভ করে আমরা ওয়ান বাই এক্স পাবো, তাই না? তাহলে আমরা লগ এক্স ইকুয়াল টু জেড ধরে নিই, লেট লগ এক্স ইকুয়াল টু জেড। তাহলে ডিফারেন্সিয়েটিং বোথ সাইড উইথ রেসপেক্ট টু এক্স ওয়ান বাই এক্স ডিএক্স ইকুয়াল টু ডিজেড, তাহলে জেড ওয়ান বাই এক্স ডিএক্স ইকুয়াল টু ডিজেড পেলাম, তাহলে হলো ইন্টিগ্রেশান ট্যান জেড ডিজেড। তাহলে দেখো এই ফর্মে চলে এসছে। হ্যাঁ, তো তোমরা এটাকে আবার সাবস্টিটিউশন করতে পারো অথবা ডাইরেক্ট ফর্মুলা যদি নাম্বার দেখো নাম্বার এক নাম্বার দুই নাম্বার আছে তাহলে এখান থেকে লগ সেক এক্স লগ সেক জেড করে দেবে, অথবা এটাকে আবার ওই ভেঙে যদি আবার সাবস্টিটিউট করতে হয় তাহলে অন্য আরেকটা ভেরিয়েবল ধরবে, এখানে আমরা জেড ধরেছিলাম তখন জেড ধরবে না আরেকটা ভেরিয়েবল ধরবে, তো এরকম হতে পারে। তো ইন্টিগ্রেশন করতে করতে দুইবার হচ্ছে সাবস্টিটিউশনের প্রয়োজন হচ্ছে, তো আমি এটাকে ভেঙেই দেখিয়ে দিচ্ছি কীভাবে করবে। তাহলে তাহলে সাইন জেড বাই কস জেড ডি জেড ইকুয়াল টু, তাহলে আমরা এবার কী করবো কস জেডকে অ্যানাদার ভেরিয়েবল কিছু একটা ধরে নাও, কস জেড ইজ ইকুয়াল টু ইউ ধরে নিলাম, তাহলে মাইনাস সাইন জেড ডি জেড ইকুয়াল টু ডি ইউ। তাহলে দেখো সাইন জেড ডি জেড ইকুয়াল টু মাইনাস ডি ইউ, তাহলে মাইনাসটা আমরা সামনে রেখে দিচ্ছি আর এটা হলো ডি ইউ বাই ইউ, তাহলে হলো মাইনাস লগ অফ ইউ প্লাস সি ইকুয়াল টু লগ অফ ইউ, ইউ মানে হচ্ছে তোমার কত কস জেড, তাহলে কস জেড টু দি পাওয়ার মাইনাস ওয়ান। আগে যে দেখালাম মাইনাস যদি বা লগের সামনে থাকে তাহলে আমরা এটার পাওয়ার করে দিতে পারি প্লাস সি ইজ ইকুয়াল টু কস জেড টু দি পাওয়ার মাইনাস ওয়ান, মানে ওয়ান বাই কস জেড, ওয়ান বাই কস জেড মানে সেক, তাহলে লগ অফ মড অফ সেক জেড প্লাস সি ইজ ইকুয়াল টু লগ অফ মড অফ জেড ইজ ইকুয়াল টু আবার কী ধরেছিলাম লগ এক্স, তাহলে সেক লগ এক্স প্লাস সি, সি সমাকলন ধ্রুবক এটা লিখে নাও,
ঠিক আছে, আজকে এ পর্যন্ত। নেক্সট ভিডিওতে আমরা আরও একটু মানে ভালো আরও একটু হচ্ছে তোমার জটিল টাইপের সাবস্টিটিউশনগুলো আমরা করব, আরও একটু বড় অঙ্কগুলো করব। প্রথমে ছোটো ছোটোগুলো দিয়ে শুরু করছি যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। এরপরে আমরা শর্ট অ্যান্সার টাইপ কোয়েশ্চেন, লং অ্যান্সার টাইপ কোয়েশ্চেন সেগুলোতে আবার করবো গিয়ে। ঠিক আছে, উইশ ইউ অল দ্য বেস্ট, থ্যাংক ইউ।